হ্যালো এভরিওয়ান, আমরা মোটামুটি সবাই জানি যে রিয়্যাক্ট তাদের ডকুমেন্টেশনটাকে একদম চেঞ্জ করে ফেলছে এবং আগের ডকুমেন্টেশনটাতে যদি আপনি আসেন তাহলে এখানে তারা বলতেছে যে এই ডকুমেন্টেশনটা আর আপ টু ডেট হবে না, আপনি হচ্ছে আমাদের নতুন ডকুমেন্টেশন react.dev এইটা ব্যবহার করতে পারেন। তো আমরা মোটামুটি আজকের এই ভিডিওতে দুই তিনটা জিনিস নিয়ে আলোচনা করব যে রিয়্যাক্টের নতুন ডকুমেন্টেশনটা আসলে কতটা কুল এবং ইন্টারেস্টিং। এর পাশাপাশি আমাদের রিয়্যাক্ট অ্যাপ তৈরি করতে আমরা যে আগে CRA অর্থাৎ ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ দিয়ে তৈরি করতাম সেইটা এখন আর রিয়্যাক্ট অ্যাপ্লিকেশনে রিয়্যাক্টওয়ালারা রিকমেন্ডেড করতেছে না। তো এইটার পরিবর্তে আমরা আর কি ব্যবহার করতে পারি যেটা সুপার ফাস্ট হবে, এই জিনিসটা নিয়ে আমরা একটু আলোচনা করব এবং আমরা শেষের দিকে একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন তৈরি করে দেখব। ঠিক আছে, তো চলেন ভিডিও শুরু করা যায়। তো আপনি যদি রিয়্যাক্টের react.dev ডকুমেন্টেশনটাতে আসেন তাহলে এখানে আপনি কুইক স্টার্টে একটা ওভারভিউ দিতে পারবেন এবং এখানে আসলে আপনি বুঝে যাবেন যে তারা কি করছে, ক্লাস কম্পোনেন্টটাকে একেবারে বাদ দিয়ে দিছে, তারা ফাংশনাল কম্পোনেন্ট দিয়ে শুরু করছে। আচ্ছা, তো এরপর আপনি যদি অ্যাডিশনাল ইন্টারঅ্যাক্টিভিটি এইদিকে আসেন তাহলে আপনি হচ্ছে দেখতে পারবেন যে তারা কুল কিছু ডায়াগ্রাম বা হচ্ছে আপনার ইলাস্ট্রেটর অ্যাড করে দেওয়ার চেষ্টা করছে ফর বেটার আন্ডারস্ট্যান্ডিং। তো এই জিনিসটা আমার কাছে অনেক বেশি জোস লাগছে অ্যান্ড এছাড়াও আরও নতুন অনেক কিছু ফিচার্স আসছে। তো আপনারা হচ্ছে ডকুমেন্টেশনটাকে আরেকটু স্ক্রোল করে করে দেখবেন, তাহলে অনেক কিছু এখান থেকে আপনারা নিজেরাই বের করে ফেলতে পারবেন। তো আমরা হচ্ছে ইনস্টলেশনে একটু চলে যাই। তো আমরা যারা রিয়্যাক্টের সাথে জড়িত ছিলাম বা রিয়্যাক্ট নিয়ে কাজ করছি আমরা সবাই মোটামুটি জানি যে ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ বা আমরা যখন একটা নতুন সিঙ্গেল পেজ রিয়্যাক্ট অ্যাপ তৈরি করতাম সেইটা আমাদের ডেভেলপমেন্টে আসলে কতটা প্যারা দিত। রিয়্যাক্ট অ্যাপ তৈরি করা থেকে শুরু করে লোকাল হোস্টে রান করা পর্যন্ত, যেটা ছিল সুপার স্লো। এখন আর আপনাকে এইটা নিয়ে ভাবা লাগবে না, কারণ রিয়্যাক্টওয়ালারা নিজেরা CRA অর্থাৎ ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ আর রিকমেন্ডেড করতেছে না। এর পরিবর্তে তারা হচ্ছে আপনাকে বলতেছে যে তুমি চাইলে আমাদের রিয়্যাক্ট ফ্রেমওয়ার্ক ব্যবহার করতে পারো, যেমন Next.js। তো Next.js এর কথা শুনে অনেকেই হয়তো বলবে যে ফাইনালি Next.js রিয়্যাক্টওয়ালারাই বলতেছে আমাকে আর হয়তো রিয়্যাক্ট ব্যবহার করা লাগবে না, কিন্তু আসলে ব্যাপারটা তা না, কারণ Next.jsটা হচ্ছে রিয়্যাক্টেরই ফ্রেমওয়ার্ক। সো Next.js আপনি ব্যবহার করবেন ঠিক আছে, বাট বিহাইন্ড দ্য সিন কিন্তু আসলে রিয়্যাক্টই থাকবে। তো অনেকটা হচ্ছে এরকম হয়ে যায় যে আপনি জাভাস্ক্রিপ্ট ছাড়া রিয়্যাক্ট ব্যবহার করতেছেন। ঠিক আছে, তো Next.js নিয়ে আমরা পরবর্তীতে কোনো এক সময় কথা বলবো। রিয়্যাক্ট অ্যাপ এবং Next.js এর মধ্যে পার্থক্য এইগুলো নিয়ে আলোচনা করব। তো এরপরে তারা বলতেছে যে চাইলে রিমিক্স ব্যবহার করতে পারো এবং এছাড়া হচ্ছে গ্যাটসবি ব্যবহার করতে পারো, যেটা হচ্ছে আমরা GraphQL ইন্টিগ্রেট করতে পারি, জোস একটা ব্যাপার। অ্যান্ড তাছাড়াও এক্সপো আপনি ব্যবহার করতে পারেন। আচ্ছা, যারা হয়তো ভাবতেছেন যে CRA অর্থাৎ ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ তো নাই, তাহলে আমি কি রিয়্যাক্ট অ্যাপ ক্রিয়েট করতে পারবো না, আমি যদি কোনো ফ্রেমওয়ার্ক ব্যবহার না করতে চাই, তো আপনারা সেটাও করতে পারবেন। এখন দেখেন ব্যাপারটা হচ্ছে কি, ক্রিয়েট রিয়্যাক্ট অ্যাপ যেটা ছিল সেটা আসলে কি, সেটা একটা টুল ছিল আপনার রিয়্যাক্ট সিঙ্গেল পেজ একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশনকে তৈরি করার জন্য। ঠিক আছে, তো এখন ব্যাপারটা হচ্ছে যে তারা বলতেছে যে তুমি CRAটা ব্যবহার করতে পারবা না বা আমরা রিকমেন্ডেড করতেছি না, তার মানে কি আমি আর রিয়্যাক্ট অ্যাপ ব্যবহার করতে পারবো না? আসলে ব্যাপারটা এরকম না। ঠিক আছে, সাপোজ ধরেন যে আপনাকে হচ্ছে যদি বলে যে আপনার বাসা থেকে যদি বলে আচ্ছা ওই মেয়ের সাথে কিন্তু রিলেশন করাই যাবে না, তার মানে কি আপনি রিলেশন করতে পারবেন না? আরও অনেক আছে, রাইট? তো অনেকটা ব্যাপারটা আসলে এরকম যে আমাদের CRA যে টুলটা ছিল রিয়্যাক্ট অ্যাপ তৈরি করার জন্য সেইটা রিয়্যাক্টওয়ালারা বলতেছে যে এটা আমরা রিকমেন্ডেড করতেছি না, বাট এটার পরিবর্তে আপনাকে তারা রিকমেন্ডেড করতেছে অন্য কিছু যেটা হয়তো CRA থেকে অনেক বেটার। তো আপনি যদি এখানে ডিপ ডাইভে আসেন, ক্যান আই ইউজ রিয়্যাক্ট উইদাউট এ ফ্রেমওয়ার্ক, এখানে যদি আসেন তো এখানে আসার পর দেখবেন যে নিচের দিকে তারা বলতেছে যে ভাই তুমি বান্ডেলার ব্যবহার করতে পারো, লাইক হচ্ছে ভিট অর পার্সেল। তো ভিট জিনিসটা হচ্ছে নিয়ে আমরা এই ভিডিওতে মূলত কথা বলবো। ভিটটা হচ্ছে কি করবে, আপনার রিয়্যাক্ট অ্যাপ্লিকেশনের যেই ফাইলগুলো সেটাকে সে একটা বান্ডেল JS-এ করে ফেলবে এবং এইটা করার জন্য আপনার ডেভেলপমেন্ট মোড বা প্রোডাকশন মোডে গিয়ে এটা অনেক বেশি ফাস্ট হয়ে যাবে। ঠিক আছে, যেহেতু রিয়্যাক্ট আমাদের আগে ওয়েব প্যাক ব্যবহার করতো। ওকে, তো এই ভিটটা হচ্ছে কিন্তু যিনি তৈরি করছেন সেই ব্যক্তি কিন্তু আসলে Vue.js-এরও নির্মাতা। ঠিক আছে, তো এই জন্য সে অনেক স্পিডি এবং ফাস্ট একটা জিনিস নিয়ে আসছে। তো এই ভিট টুলটা ব্যবহার করে আমরা একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন রান করতে পারি বা তৈরি করতে পারি। তো চলেন আমরা এখন লাইভে একটা রিয়্যাক্ট অ্যাপ্লিকেশন তৈরি করে ফেলি। ঠিক আছে,
তো আমরা হচ্ছে ভিটে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনি হচ্ছে গেট স্টার্টে ক্লিক করবেন। গেট স্টার্টে ক্লিক করার পর এখানে যদি আপনি জাস্ট দেখেন ওভারভিউ করতে পারেন এখানে। তো আমরা হচ্ছে মোটামুটি হচ্ছে আমাদের রিঅ্যাক্ট অ্যাপ্লিকেশনটা তৈরি করব। তো এখানে আপনি যদি একটু নিচের দিকে স্ক্রল করেন তাহলে এখানে আপনি দেখতে পারবেন যে ইয়োর ফার্স্ট ভিট প্রজেক্ট। তো আপনাকে জাস্ট কি করতে হবে, npm create vite চাইলে এখানে আপনি ভার্সন মেনশন করতে পারবেন। তো আমরা হচ্ছে এরকম একটা প্রজেক্ট তৈরি করতে পারি। একটা জিনিস আপনি লক্ষ্য করবেন যে এই ভিট ব্যবহার করে আমরা যখন রিঅ্যাক্ট অ্যাপটা তৈরি করবো এটা কতটা ফাস্ট হবে ইনস্টেড অফ সিআরএ অর্থাৎ ক্রিয়েট রিঅ্যাক্ট অ্যাপের তুলনায়। ঠিক আছে, তো আমরা এই কাজটা করে ফেলি। এই কাজটা করার জন্য আমি এখানে আমার সিএমডিটাকে ওপেন করে ফেলি। সিএমডিটাকে ওপেন করার পর এখানে জাস্ট আমি এটা নিয়ে এসে বসাই দিই এবং এখানে আমি এন্টার দিয়ে দিই। ঠিক আছে, এন্টার দেওয়ার পর তারা আমাকে জিজ্ঞেস করবে যে প্রজেক্ট নেমটা কি দিব। তো আমি হচ্ছে এখানে দিয়ে দিলাম যে টেস্ট অ্যাপ। এরপর বলতেছে যে আপনি হচ্ছে ভ্যানিলা ব্যবহার করবেন, ভিউ, রিঅ্যাক্ট কোনটা। ঠিক আছে, তো আমরা হচ্ছে রিঅ্যাক্ট যেহেতু তৈরি করবো এই জন্য আমরা রিঅ্যাক্ট দিয়ে দিলাম। জাভা স্ক্রিপ্ট আপনি চাইলে টাইপ স্ক্রিপ্ট দিতে পারেন। আমরা হচ্ছে জাভা স্ক্রিপ্টের সাথে যাব, জাভা স্ক্রিপ্টকে দিয়ে দিলাম। তো এখন দেখেন, এখন জাস্ট আমাদের সিডি দিয়ে টেস্ট অ্যাপে যাইতে হবে এবং সেখানে যাওয়ার পর আমাদের জাস্ট কি করতে হবে, নোড মডিউলসটাকে ইনস্টল করে নিতে হবে। তো সেটা করার জন্য আমি জাস্ট npm i লিখে এন্টার দিচ্ছি, আমাদের নোড মডিউলসটা ইনস্টল হয়ে যাবে। তো দেখেন কত দ্রুত এটা ইনস্টল হয়ে যায়। ঠিক আছে, তো আমরা এটা অলরেডি চালু করে দিছি এবং খুবই দ্রুত সময়ে, মানে আমরা যখন সিআরএ দিয়ে করতাম তখন এটা অনেক বেশি টাইম কনজিউমিং ছিল। তো ভিট এই জিনিসটাকে একদম পুরোপুরি সলভ করে ফেলছে। দেখেন এটা অলরেডি তৈরি হয়ে গেছে। ঠিক আছে, এখন জাস্ট আপনি কি করতে পারেন, এটা রান করার জন্য npm run dev এই কমান্ডটা দিলে দেখবেন যে এখানে আপনার লোকাল হোস্টের জন্য সার্ভার রান করবে। ঠিক আছে, তো দেখেন কত দ্রুত এটা হয়ে যাচ্ছে। হ্যাঁ, তো আমরা এটাকে জাস্ট কপি করলাম। কপি করে আমরা হচ্ছে আমাদের ব্রাউজারের একটা ট্যাব ওপেন করি। ট্যাব ওপেন করার পর এখানে জাস্ট আমি নিয়ে গিয়ে পেস্ট করি। দেখেন মোটামুটি আমাদের রিঅ্যাক্ট প্রজেক্টটা রেডি হয়ে গেছে। তো এটা সুপার ফাস্ট আপনার ডেভেলপমেন্ট মোডে, এটা আপনি ব্যবহার করলে এর মজাটা বুঝতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লাগছে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক দিবেন এবং সাবস্ক্রাইব করবেন।